সকলকে সুপ্রভাতের পৃথিবীতে শুভেচ্ছা। এখন বাজে হচ্ছে 9:16। আমি দাঁড়িয়ে আছি হচ্ছে ধর্মতলা বাস টার্মিনাসে, যেটা হচ্ছে কলকাতার সবার চেয়ে বড় বাস টার্মিনাস। এখান থেকে ভলভো, তারপরে টাটা, লিলেন, এসবিএসটিসি, এনবিএসটিসি, নর্মাল বাসেস লাইক কাকদ্বীপ সব ছাড়ে। আর আমরা দাঁড়িয়ে আছি এখন গ্রিন লাইনের কাউন্টারের সামনে, কাউন্টার প্লাস ওয়েটিং লঞ্চ। আর আজকে আমাদের সঙ্গী হচ্ছে স্ক্যানিয়া মেট্রোলিঙ্ক মাল্টি এক্সেল 13.7 মিটার BS4 আর এটা সেমি স্লিপার বাস। আর আজকে যাচ্ছি কোথায় সারপ্রাইজ বলবো না, আজকে যাচ্ছি হচ্ছে আসানসোল। আর সঙ্গী হচ্ছে আমাদের স্ক্যানিয়া আর আমার দাদা বিকাশ দা। ওই যে বিকাশ দা টুপি পরে দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার। যদি অফলাইন টিকিট কাটতে চান তাহলে এখানে পেয়ে যাবেন। আমার প্রাইস পড়েছে আজকে 524 টাকা, যেহেতু আমি রেক বাস দিয়ে কেটেছিলাম তাই জন্য ট্যাক্স আর সব মিলিয়ে 524 আজকের জন্য। মানে ডাইনামিক ফেয়ার আছে, উপর নিচে হতে থাকে। তো যখন কাটবেন মানে টিকিট কাটবেন তখন একবার দেখে নেবেন। আর সঙ্গী আমরা কিছুক্ষণ পরে প্রস্থান করছি। 9:50 টাইমিং আজকে ধর্মতলা দিয়ে। আর আগে মাল্টি অ্যাক্সেল বাস। মাল্টি অ্যাক্সেল মিনস যদি সামনের চাকাতে যদি ডান দিকে ঘোরে এটা বাঁ দিকে ঘুরবে, যার কারণে গাড়িটাকে কী হবে কাটাতে সুবিধা হবে। স্টেরেবল টাক অ্যাক্সেল ইউনো। আর স্ক্যানিয়ার ভলভো হচ্ছে রিয়ার ইঞ্জিন বাস, একদম লাস্ট ইঞ্জিন আছে। তো গাড়িতে উঠিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে আমাদের পাইলটের জন্য স্টিয়ারিংয়ের মধ্যে সব কন্ট্রোলস, হর্ন, কল সিস্টেম এক্সেট্রা এক্সেট্রা, সিসিটিভি, মিউজিক সিস্টেম, জিপিএস, এখানে সব কন্ট্রোল, গেটের, বগি আপলিফটিংয়ে, তারপরে কন্ট্রোল, স্টেবিলিটি, ব্যাটারি কাট অফ এক্সেট্রা এক্সেট্রা। এখানে পার্কিং, হ্যান্ড ব্রেক, এখানে ইউএসবি চার্জিং পোর্ট, এখানে এই নিচেটা হচ্ছে আমাদের রুট বোর্ড ফিট করার, এই যে উপরে যে রুট বোর্ডটা আছে এটা ফিট করার। তারপরে আয়নার মানে মিরার অ্যাডজাস্টমেন্ট কন্ট্রোলস আছে এই যে। আর প্যাসেঞ্জারের জন্য পেয়ে যাচ্ছেন হচ্ছে সেমি স্লিপার 6, পুশব্যাক রিক্লাইনার অলসো অ্যাজ ওয়েল। যেহেতু এটা সেমি স্লিপার বাস, চার্জিংয়ের পোর্ট তো নেই, কিন্তু চার্জিংয়ের জন্য এখানে ওই দেওয়া আছে, প্লাগ পয়েন্ট দেওয়া আছে। যদি চান তাহলে এখানে চার্জ দিতে পারবেন। আর এখানে ফুট রেস্ট আছে। আর সেমি স্লিপার কি আপনাদেরকে অনেকবারই বলেছি, এই সুইচটা উপরে করবেন এটা অটোমেটিক উঠে আসবে। আর এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা হ্যান্ডরেস্ট, গ্রিন লাইনের ব্র্যান্ডিং করা কাপড়, বড় একটা জাম্বো এসির ভেন্ট। এখানেও মানে এসির ভেন্ট দেওয়া আছে, মিনি ভেন্ট। আর এখানে লাগেজ রাখার জায়গার লাগেজ মানে মিনি লাগেজের জন্য স্পিকার দেওয়া আছে। আর হ্যাঁ, সিট বেল্টও দেওয়া আছে ফর সেফটি পারপাস। আর লাস্টের সিটগুলো সেমি স্লিপার না, বাট রিক্লাইন হয়ে যায়। হ্যাঁ, এখানেও এসির ভেন্ট দেওয়া আছে, ফায়ার এক্সটিংগুইশার প্রোভাইড করা আছে। এখানেও মিনি হ্যামার দেওয়া আছে। আর এখন বাজে হচ্ছে 21:15, মানে 9:15 বাজে, বাট ওখানে 21টা দেখাচ্ছে। নাইট মধ্যে টাইম ঠিক আছে। আর তারিখ হচ্ছে আজকে 7:13। তো যেটা বলছিলাম মাল্টি অ্যাক্সেল, এটা হচ্ছে স্টেয়ারেবল টাগ অ্যাক্সেল। যদি সামনেটা ঘোরে তাহলে মানে সামনেটা যদি ডান দিকে ঘোরে এটা বাঁ দিকে ঘুরবে, যার কারণে গাড়িটা কাটাতে সুবিধা হবে। আর এটা হচ্ছে আমাদের পাওয়ার অ্যাক্সেল, ইঞ্জিন থেকে পাওয়ার প্রডিউস করে এতে পৌঁছানো হয়, এটা ঘোরে তার সাথে এগুলো ঘোরে। আর যদি গ্রিন লাইনে অ্যাপ ডাউনলোড করতে চান, প্লে স্টোর, অ্যাপ স্টোর, অ্যাপেল হলে অ্যাপ স্টোর, গুগল হলে প্লে স্টোর। আর এই যে ইঞ্জিন, রেয়ার ইঞ্জিন সিস্টেম। Currently we are departing from Esplanade bus terminus, 9:50 exact time. সিনেমাটিক শট দেখুন আর এনজয় করুন।
যাবি ববিটা রামপুরে? সো আমাদের দাদা বিকাশ দা ড্রাইভ করছে এখন। তো এটা হচ্ছে সাঁতরাগাছি গভর্নমেন্ট পার্কিং স্ট্যান্ড, যেখানে এখন লরি আর কিছু প্রাইভেট রুট বাস পার্ক হয়, লাইক সাঁতরাগাছি বারাসাত ভায়া নিউ টাউন। আর ওখানে দূরে দাঁড়িয়ে আছে হচ্ছে প্রতীক লাইনার আর এক্সপ্রেস লাইনের ভলভো 9600S সিটার স্লিপার আর সেমি স্লিপার। গাড়ি ছাড়ার সাথে আমরা পেয়ে গেছি একটা 500 ml জলের বোতল আমাস্ক। আর এখন ন্যাশনাল হাইওয়ে 19-এর উপরে ক্রুজ করছি ডানকুনি হাউসিংয়ে। দাঁড়াও, ফাইনালি আজকে হলো। এখন NH-19 ক্রুজ করছি। এক্সপ্রেস লাইন একটা গেল প্রথম গাড়ি, রাস্তা আরও আছে। এখন চেদিক চলছে, একদিন চেদিক।
যে যারা আমার সাথে ট্রাভেল করছে বা যারা আমাদের গাড়ির স্টাফ যারা সবসময় আমাদের পাশে থাকে, এই যে আমাদের লালজুদা, এখানে আমাদের কবিতা, আর এখানে আমাদের বিকাশদা, ওয়ান অফ দ্য স্ব্যাগিয়েস্ট ক্যাপ্টেন অফ গ্রিন লাইন। এখন ক্রুজিং 45 স্পিডে। আমি দেখাচ্ছি বর্তমান আমাকে দাও, আমি 2 নম্বর সিম বার করবো। তুমি হাই লেখো, আমি 2 নম্বর সিম খাওয়া। কিছু হলো এটুকুই কোনটা সেটিংয়ে যাও। কলকাতা কল। তো গাড়ি অনেকক্ষণ চলার পরে আমরা এলাম আমাদের যাত্রা বিরতির প্রথম যাত্রা বিরতি আর শেষ যাত্রা বিরতি শক্তিগড়ে। এখানে লাঞ্চের মিলার হোটেল। এখন এখানে আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপর গাড়িতে উঠবো, তারপর গাড়ি আর কোথাও থামবে না, ডাইরেক্ট দুর্গাপুরে থামবে এরপরে। আর দুর্গাপুর থেকে থামবে হচ্ছে আমাদের এতে কী নাম জায়গাটা, আসানসোল লোয়ার চিরিজাঙ্গা বাস স্ট্যান্ড। সোজা রাস্তাটা চলে যাচ্ছে বর্ধমান টাউনের ভিতরে, যে রাস্তা ধরে আপনারা বোলপুর বা কাটোয়া চলে যেতে পারেন। আর আমরা চলে যাচ্ছি হচ্ছে বাঁ দিক ধরে দুর্গাপুর, ওই যে বর্ধমান টাউনের রাস্তা।
ठीक है वो आरे लोग को तो पेमेंट करने के लिए बोला मैंने बोल रहे कि देख रहे पता नहीं क्या कर रहे हैं ठीक है ठीक Vasco Bator. ठीक तो भी ये स्पेसिफाइड प्रोसेस करते हैं वहां से कुछ बुकिंग करा देंगे नहीं वो करने से क्या वहां से बुकिंग कर देगा वो वाले को 19 लाख का है और जब 6-7 लाख कर देंगे तो पेमेंट हो जाएगा अरे अभी से कवर फोन नहीं उठा रहे कॉल कर रहा वेट कर रहा निकाल तो इधर का पेमेंट का बात करेंगे क्या এই শক্তিগড়ে এটা নিয়ে ছেড়ে দেওয়া হলো হ্যাঁ চলে এসছে দেখছি তবে আমাদের ছেলেবেলা আছে বাই। বলুন ওদিক থেকে কোন গাড়ি আসছে সেসব রিপোর্ট এসছে কোন গাড়ি কোথায় ছাড়বে কলকাতা থেকে করুণাময়ী থেকে রেডি করতে গিয়ে এসছে হ্যাঁ লাস্ট গাড়ি কে আসবে কিছু বলেছে দেখছি করে দিচ্ছি না আসুন আসানসোল শিলিগুড়ি তোমার বাড়ির ওপর দিয়ে যায় না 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 বোলপুর হয়ে সিঙ্গি হয়ে বেরিয়ে বাদিকে রয়ে যাও যেটা লেখা গেল দুর্গাপুর হয়ে যাবে সিঙ্গি যাবো হ্যাঁ বাড়ির উপর দিয়ে তো ওই রুটটা বলো প্যাসেঞ্জার যেতে হবে সেদিন না শান্তিনিকেতন টোকালে প্যাসেঞ্জার Stop. Cutting. সো বাঁ দিকের রাস্তাটা চলে যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া আর দুর্গাপুর রেলওয়ে স্টেশন, আর আমরা যাব সোজা।
অনেকক্ষণ গাড়ি চলার পরে এখন আমরা এসছি হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টার বাস টার্মিনাস। তো এটা হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার। এখান থেকে আপনি শিলিগুড়ির তারপরে পুরীর গাড়ি পেয়ে যাবেন। শিলিগুড়ির টাইম হচ্ছে 7:45 আর পুরীর টাইম হচ্ছে 8:30। আর পিছনে এক্সপ্রেস লাইনের করুণাময়ী আসানসোল দাঁড়িয়ে 1:15 গাড়ি BHR বাই এক্সেল সিকার নট সেমি স্লিপার। এদিকে এক্সপ্রেস লাইন শ্যামলী সব জায়গার কাউন্টার আছে। আর ওখানে SBSTC সরকারি বাসের কাউন্টার। এদিকে এক্সপ্রেস, ওদিকে গ্রিন লাইন, আর এখানে আমি।
লাড্ডুদা সালা বাড়িতে আসছিস কেন রে সোজা যা তুমি বলবা কিন্তু এটাই নাহলে বলবো ঠিক আছে আমি ওই গাড়ি তোমাকে পরের গাড়িতে করে দিচ্ছি ওরা বানাবো নাকি? বানাও না মানে আমি নেমে চলে যাবে পকেটে মনে হয়। তো বানিয়ে দাও চলে গেলে এমন ভাব করছে যেন আমার একটা 1 কোটি টাকার চেক নিয়ে চলে যাবে হ্যাঁ এই সব জিনিস সেটা আমার খুব রাগ হয়ে যায় আপনি পেপার নিয়ে চলে গেলে আমাকে এত রাগ উঠে যেন সামনে ওই বললি না এ চললাম পাওনি না কুশল দাঁড়াও তো ভালো কথা মনে করেছো আরে যে কোনো একটা গাড়ি হ্যাঁ ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বসে যাবো করে দেবো আমি বেরিয়েছি আসানসোলে বাস গাড়ি বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ড আপনার ওখানে যেতে উষাগ্রাম চলে আসবেন হ্যাঁ দাদা উষাগ্রাম হ্যাঁ দাদা দুর্গা মন্দির চলে আসবেন দুর্গা মন্দির ব্যাগ আছে আপনাদের হবে না দাঁড়াও সাইড করে নেয় দাঁড়াও দাঁড়ান
আমাকে একবার বলো তাহলে। হ্যাঁ তোমার মানে এখন যে গেলে আবার খাবার খেয়েছো? ড্রাইভার দেখো তোমার কম দেখে না উপরে যা হাত নেই, হাত আছে আর হাত আছে, হাতওয়ালা। তোমার তো হাতওয়ালা যেমন হাত না। ঠিক আছে, ছটায় ছাড়লে বলো। হ্যাঁ আসাম মোড় আছেন কেউ? আসাম মোড় যাও। একজন ওই চাদর ফেলে গেছে। হ্যাঁ বললো আমাকে থেকে নিয়ে ওপরে রেখে দিলাম। চাদর দিলাম। রাহাল্যান্ড স্টেশন, কলকাতা বাজার, ফায়ার ব্রিগেড। সে ব্যাগ ট্যাগ নেই তো? একজন আছে। চলে আসুন দাদা আস্তে আস্তে। হটন রোড বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডে নামাই দিও। চলে 600 500 চলে আসুন দাদা বাস স্ট্যান্ড। 699 নিল প্রায়োরিটি। হ্যালো হ্যালো, না না না, হটন রোডে আছে।
হ্যালো, এই নামছি। উল্টি খাবে ভাত, ওই যা উল্টি ভাত খাবে। তো দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম সেমি স্লিপার কী হয়, এই যে বসলাম সিটের উপরে, এটা তো হ্যান্ড রেস্ট, ওকে, এইটা তুললাম, লেগ থাই রেস্ট, তারপরে হাত দিলাম, আর এই ব্লু বাটনটাকে চেপে যদি পিছনে গেলাম, সেমি স্লিপার। সো এটাকে আমরা সেমি স্লিপার বলি। আগে কি হতো, যখন পুরী বা শিলিগুড়িতে যখন কোনো গাড়ি চলতো তখন সবাই সেমি স্লিপার প্রেফার করতো, কিন্তু এখন যখন থেকে মানে আমাদের স্লিপার সেগমেন্টগুলো এসে গেছে তখন থেকে আর কেউ সেমি স্লিপারটাকে অত মানে প্রায়োরিটি দেয় না। হ্যাঁ, কিন্তু আসানসোল শিলিগুড়িতে চলে। আর সেমি স্লিপারের মজা আছে যে মানে হাফ শুয়ে ভালো একটা ঘুম দিয়ে ভালোভাবে জার্নিকে এনজয় করতে হবে, যেহেতু স্লিপার গাড়িগুলো মানে ঝাঁকুনি কাকুনি বেশি হয়। আর এই গাড়িতে আপনি মানে ইউএসবি চার্জিং পাবেন না, কিন্তু পাবেন হচ্ছে এখানে মানে সুইচ বোর্ড, যেদিকে পুরোনো গাড়ি BS4 আগে তো এগুলো ছিল, মানে চার্জারে এক একটা লাগিয়ে দেবেন, চার্জ হয়ে যাবে, ইউএসবি চার্জিং নেই। আর এখানটায় প্রত্যেকটা প্যাসেঞ্জারের জন্য জলের বোতল রাখার জায়গা বা ম্যাগজিন হোল্ডার, যা খুশি বলতে পারি, এটা ধরে বসার জন্য। এখানে লাইটস আছে, এখানে আমাদের এসির বেঞ্চ আছে, এখানে লাইটসের সুইচ আছে, এখানে স্পিকার আছে। যদি ক্যাপ্টেন ওখানে গান বাজায় তাহলে ওখান থেকে মানে সাউন্ডটা এখানে হবে, আপনারা শুনতে পাবেন আর এনজয় করতে হবেন। আর এখানে হচ্ছে আমাদের কি বলি এটাকে আমরা, লাগেজ র্যাক, মিনি লাগেজ র্যাক। আর এখানে এসির বেঞ্চও আছে, এখানে স্পিকারসও আছে, ওদিকে টিভি লাগানো আছে, এখানে লাগানো আছে হচ্ছে আমাদের ঘড়ি, এখানে হচ্ছে এমার্জেন্সি হুটার, তারপরে এখানে হচ্ছে এমার্জেন্সি মানে এক্সিট, যদি গাড়িতে কোনোদিন আগুন আগুন লেগে যায় এখানে হ্যামার দেওয়া আছে, মিনি হ্যামার। আর এখানে দেওয়া আছে এমার্জেন্সি এক্সিট, এটা ধরবেন, খুলবেন আর বেরিয়ে যাবেন। আর গাড়িকে পুরো দেখতে পাচ্ছেন ফুললি সেমি স্লিপার গাড়ি। এটা 47 সিটার, যেহেতু এটা 13.7 লিটারের গাড়ি, BS4 49। আর এখানে একটা জাম্বো এসির বেঞ্চ দেওয়া আছে, যাতে গাড়িটাকে মানে পুরো মানে এসিতে ভরে দেয়। আর এখানেও একটা টিভি আছে, বাট টিভিগুলো ইউজ হয় না যেহেতু তার কানেকশনটা কাটা আছে। এখানে স্পিকারস আছে, আর এখানে গ্রিন লাইনের মানে ব্র্যান্ডিং করা একটা সুন্দর কাপড় দেখতে পাচ্ছেন, গ্রিন লাইনে খুব সুন্দর করে মানে ব্র্যান্ডিং দেওয়া আছে। বাট এখানে আপনি একটা জিনিস পেয়ে যাচ্ছেন, হেডরেস্ট কমফর্টের জন্য, যেটা আমার কারণে আমি বলে দিলাম। আর এটা ওয়ান অফ দ্য বেস্ট গাড়ি। দেখুন, স্ক্যানিয়াকে এমনি এমনি ওয়ার্ল্ড লিগার বলা হয় না, স্ক্যানিয়াকে ওয়ার্ল্ড লিগার বলা হয় তার কমফর্ট, তার মানে স্টেবিলিটির কারণে। দেখুন, ভলভো যখন চলে তখন ওদের ঝাঁকুনি কাকুনিতে হয়, কিন্তু স্ক্যানিয়া যখন চলে জাস্ট লাইক আ বাটার, মানে পুরো মাখনওয়ালা জার্নি। আমি আপনাকে একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। এই জলের বোতলটা আছে, ঠিক আছে, আপনি জলের বোতলটা গাড়ি যখন চলবে এখানে রাখবেন, দেখবেন জলের বোতলে জলটা নড়বে না। কিন্তু ভলভো যখন চলবে তখন জলটা নড়বে, কি বিকজ ওই গাড়িকে মানে লাফায় বেশি একটু। আর এখানে হচ্ছে আমাদের লেগ রেস্ট, এদিকে রাখো, এখানটা হচ্ছে আমাদের লেগ রেস্ট পা রাখার জন্য। এখানে ওয়াটার বটল হোল্ডার, এটা ধরে বসার জন্য হ্যান্ড রেস্ট না ধরে বসার জন্য। আর এখানে যদি কোনো জিনিস হয় প্লাস্টিকের বা প্লাস্টিক হয়, এখানে বেঁধে এখানে রেখে দেবেন। আর এটা হচ্ছে আমাদের ম্যাগজিন হোল্ডার, তারপরে নিউজ পেপার রাখতে পারেন, যেগুলো জানেন সবাই। আর এখানে প্যানিক বাটন আছে, যদি গাড়িতে কোনো এমার্জেন্সি হয়ে যায় বা গাড়ি কোনো স্টাফ মিটিং থাকে, প্যানিক বাটন টিপে দেবেন, আপনাকে পুলিশ এসে রেস্কিউ করে নেবে, যেখান দিয়ে গাড়ি রেজিস্টার বা গাড়ি যেখান দিয়ে আছে সেখান দিয়ে। সো আমার নাম প্রীতম, আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যিনি ক্যামেরা ধরে আছেন তিনি হচ্ছেন আমাদের ক্যাপ্টেন বিকাশ দা, খুবই একজন তুখার ক্যাপ্টেন, খুবই একজন এক্সপিরিয়েন্স পাইলট, খুব ভালোভাবে আমাদেরকে স্ক্যানিয়াতে জার্নি করালেন। থ্যাংক ইউ দাদা।
এসে গেলাম হচ্ছে লোয়ার চেলিডাঙ্গা বাস স্ট্যান্ড। ফ্যামিলি বেরোচ্ছে, গ্রিন লাইন বেরোবে। আর আমাদের ভাই ছিল আজকের একে আমাদের বাহন ছিল আজকের WB997778 স্ক্যানিয়া মেট্রোলিঙ্ক মাল্টিঅ্যাক্সেল 13.7 মিটার BS4 আর সেমি স্লিপার। এটা খুবই একটা তুকার জার্নি হলো এই নিয়ে, সেকেন্ড টাইম স্ক্যানিয়াতে। আর মনটা ভালো হয়ে গেল যেহেতু আজকে অনেকদিন পর একটা স্ক্যানিয়া করলাম, আর সঙ্গে ছিল বিকাশ দা। তো গ্রিন লাইন সার্ভিসের ব্যাপারে আমি একটা কথা বলবো, খুবই ভালো সার্ভিস আর খুবই কমফোর্টেবল জার্নি হয়। তো প্রেফার করবেন। আশা করি আপনার সাথে আবার দেখা হবে দীঘা ভিডিওতে শায়দ। তো একটা জার্নির সমাপ্তি হলো, দাদারা চলে গেল তাদের ইয়েতে পেট্রোল পাম্প পার্কিং, গাড়ি হল্ট হবে, আর আমি চললাম বাড়ি। বাই, দেখা হচ্ছে অন্য একটা পর্বে।